আসসালামু আলাইকুম, মনপুরা গ্রুপে আপনাদেরকে স্বাগতম। আমরা বরাবরের মতো আরও একটা মেশিন বিক্রি করেছি। এই মেশিনটি আমাদের যাচ্ছে হচ্ছে রাজশাহী, সরি এটা পাবনাতে যাচ্ছে। পাবনা এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে। এটি হচ্ছে 14-25-এর মেশিন। যারা উদ্যোক্তা ভাইয়েরা আছেন এবং ফার্নিচার ব্যবসার সাথে যারা সম্পৃক্ত মেশিন নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সব ধরনের মেশিন আছে, 13-25, 14-25, 15-25, 17-25, 20-25। যারা যে কনফিগারেশনের মেশিন নিতে চান পাবেন। অল সার্ভো, এসি সার্ভো, এসি হাইব্রিড সার্ভো, হ্যাঁ, সব কোয়ালিটিরই আপনি মেশিন পাবেন। দেখেন এখানে রিকমা ব্র্যান্ডের যে মেশিনটি আছে এটি অত্যন্ত ভালো কোয়ালিটির এবং এটি 15-25 মেশিন। দেখেন কোয়ালিটি অনেক সুন্দর এবং অ্যাশ কালারের মধ্যে খুবই ভালো কোয়ালিটির এবং এটি ভালো সার্ভিস দিবে আপনাকে। 24 ঘন্টা আপনি কাজ করতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিন আপনাকে ব্যবসা উন্নতি সাধনের জন্য ভালোভাবেই হেল্প করবে। যারা সিএনসি মেশিন নিয়ে ভাবছেন যে আসলে কেমন হবে, সার্ভিস কেমন হবে, ওয়ারেন্টি কেমন হবে, গ্যারান্টি কেমন হবে এবং মেশিনের কতদিন দীর্ঘস্থায়ী হবে, যারা দীর্ঘস্থায়ী চিন্তা ভাবনা করছেন একটা মেশিন নিয়ে ব্যবসা করুন, অবশ্যই এই মেশিনটি নিয়ে আপনারা কাজ করতে পারেন এবং এই মেশিনটি আপনারা কিনে ব্যবসা শুরু করতে পারেন। তো অবশ্যই আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন, উদ্যোক্তা ভাইরা আছেন, চিন্তা করছেন মেশিন নিয়ে কাজ করবেন, মেশিন নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা চিন্তা করছেন যে ডিজাইনার নিয়ে, অবশ্যই ডিজাইনার আমাদের কাছে আছে এবং আমরা একজন ডিজাইনার দিয়ে দেবো আপনি মেশিন পরিচালনা করার জন্য। আপনি ওর থেকে ওই ডিজাইনার থেকে আপনি শিখতে পারবেন। যদি মনে করেন যে আপনি নিজেই ডিজাইন শিখবেন, তাহলে আমাদের এখানে এসে ডিজাইন শিখতে পারেন এবং অথবা আপনাকে যে ডিজাইনার দেওয়া হবে ওর থেকে আপনি শিখতে পারবেন। তো এই মেশিনগুলো আমাদের আমেরিকান রিকমা ব্র্যান্ড, খুবই ভালো কোয়ালিটির মেশিন। যারা আছেন ব্যবসা করতে চাচ্ছেন মেশিন নিয়ে, সিএনসি মেশিন নিয়ে, অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরা আপনাকে একটা ভালো মেশিন দেওয়ার চেষ্টা করব। তো এবং যারা আমাকে দেখছেন, আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি যে কোনো বিষয়ে আপনাকে হেল্প করতে পারবো। সিএনসি মেশিন কেনার বিষয়ে, যাবতীয় বিষয়ে আপনি আমার সাথে শেয়ার করতে পারবেন, আমাকে বলতে পারেন। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। মনপুরা গ্রুপ থেকে যারা সিএনসি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি। আমার নাম হচ্ছে আব্দুর রহমান সোহাগ। আমি সেলসের দায়িত্বে আছি, সিএনসি মেশিন সেলসের। তো অবশ্যই এই যে রিকমা ব্র্যান্ডের সিএনসি আছে, আরও অন্যান্য ব্র্যান্ডের সিএনসি আছে আমাদের, হ্যাঁ, অন্যান্য মেশিন আছে আমাদের এখানে। আছে সুপার, আছে সুপার প্লাস, আছে টিপসন প্লাস, টিপসন ক্লাসিক, টিপসন স্টার, হ্যাঁ, এই ধরনের। এরপরে হচ্ছে আপনার ডাবল হেড আছে। তো সব কোয়ালিটির মেশিনই আপনারা পাবেন। আজকে আমাদের এই মেশিনটি সেল হচ্ছে, বিক্রি হয়েছে। এটি পাবনাতে যাবে। তো পাবনাতে যারা দেখছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের আরও মেশিন আছে। দেখেন এখানে আরও ওয়্যার হাউস আছে, আরেকটা মেশিন আছে, মেশিনের ওয়্যার হাউস। এখানেও অনেক ধরনের মেশিন আছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই মেশিনের এখন অনেক চাহিদা। যারা বেকার আছেন, ভাবছেন কিছু করব কিনা, ব্যবসা বাণিজ্য কী করব, ওই ধরনের চিন্তাভাবনা যাদের মাথায় আছে, ওনারা অবশ্যই এই মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। একটা মেশিন আপনার অ্যাসেট, সেটাই আপনার যে মেশিনটা টাকা দিয়ে কিনবে ওই টাকা তো থাকবেই, পাশাপাশি আপনি এখানে আর কোনো খরচ ছাড়াই, যেমন কারেন্ট বিল আছে, তারপরে একজন টেকনিশিয়ান অথবা ডিজাইনারের বিল আছে, ওইটা দিয়ে বাকিটা আপনার হচ্ছে প্রফিট। তো ওই বিষয়টা আপনারা প্রত্যেক দিন মাল কিনে বিক্রি করতে হবে না। এটা একবারই হচ্ছে প্রসেস। একবার কিনে আপনি এটা দিয়ে ডিজাইন করে ফার্নিচারের যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো করে আপনারা নিজে জীবিকা নির্বাহ করতে পারবেন এবং ভালো প্রফিটেবল বিজনেস এটা। ধরেন আপনি 50,000, 60,000, 70, 1 লাখ, 1.5 লাখ পর্যন্ত আপনি এই মেশিন দিয়ে ইনকাম করতে পারবেন। তো মেশিন কিনতে যত ধরনের সহযোগিতা আছে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব মেশিন কেনার বিষয়ে। যতটুকু যা প্রয়োজন, যতটুকু সহযোগিতা করার প্রয়োজন অবশ্যই আমি করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে সোহাগ। আমি মনপুরা গ্রুপের জিএম হিসেবে আছি। আমার নাম্বার হচ্ছে 019266945513। এই নাম্বারে আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফোন দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।